আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানেই আছেন, আমরাও সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। এখানে আমি 7 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। কি তৈরি করছি তাও আপনাদেরকে যা বলছি। আমি সবসময় ইস্টের কাজ করার সময় ময়দার পরিমাপটা করে নেওয়া ভালো। আটা, ময়দা বা যা কিছু দিয়ে আপনারা কাজ করবেন অবশ্যই পরিমাপ করে নেবেন, কারণ প্রতি কাপে হাফ চা চামচ ইস্ট দিবেন। হাফ চা চামচের চাইতে কম দিলে অ্যাক্টিভ হতে টাইম বেশি লাগবে, কিন্তু হাফ চা চামচের চাইতে বেশি দিবেন না, তাহলেই কিন্তু ইস্টের গন্ধটা করে। তো সবার প্রথমে আমি 7 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখান থেকে আমি বনও তৈরি করব, বনটা তৈরি করে রাখবো। পরে বাচ্চারা বার্গার খেতে চায় বা হটডগ খেতে চায়। এখন রমজানে আর ভাজাভুজি খুব বেশি ভালো লাগছে না, তো বাচ্চারা ওইসবই খেতে চাচ্ছে। তো সব মিলিয়ে কিছু বন তৈরি করে রাখবো আর কিছু ফ্রাইড বন করব। তবে আজকের ফ্রাইড বনের ফিলিংসটা আমি যেভাবে দিব সেটা সবার কাছেই খেতে অনেক বেশি ভালো লাগবে। সাথে থাকুন, দেখবেন। এখানে হাফ কাপের চাইতে একটু বেশি, মানে হাফ কাপের কাছাকাছি চিনি দিচ্ছি। 7 কাপ ময়দার জন্য আমি 10 টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি। 1.5 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ আর হাফ টেবিল স্পুন। তো এগুলো সব কিছুকে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গিয়েছে, এখন ইস্টটা দিব। এখানে 7 কাপ ময়দার জন্য আমি ইস্ট দিব 3.5 চা চামচ, 3.5 টিস্পুন। সবসময় ভালো কোয়ালিটির ইস্ট ব্যবহার করার চেষ্টা করবেন, আর আপনার ইস্টটা অ্যাক্টিভ আছে কিনা এটাও বোঝার চেষ্টা করবেন। অনেক সময় আমরা দিনের পর দিন ঘরে ইস্ট পড়ে থাকে, দেখা যায় যে সেটা ব্যবহার করি না। অনেক ক্ষেত্রে ওই ইস্টগুলা দেখা যায় যে আর অ্যাক্টিভ হয় না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। যাই হোক, আলতো হাতে আমি ইস্টটাকে এখন মিক্স করে নিচ্ছি। বেশি চাপাচাপি এখন করার দরকার নাই। ডিম আসলে আমি বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে নর্মাল হওয়ার জন্য। ডিমগুলোকে আমি ফেটিয়ে নিচ্ছি। ডিম ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। এখানে আমি 4টা ডিম নিয়েছি। এখন মাখাবার আগে 4/1 কাপের মতো গুঁড়া দুধ আমি এখানে দিয়ে দিলাম। আলতো হাতে একটু মাখিয়ে নিচ্ছি, একদম আলতো হাতে। উষ্ণ গরম পানি নিয়েছি, কতটুকু দিব এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। অল্প, আমি কিন্তু এটা পুরোটা মাখবো না। দেখুন, জাস্ট একটু ভিজিয়ে নিচ্ছি, কারণ আমি ডিম ইউজ করব, তো যার কারণে এটা পুরোটা মথার মতো হবে না। কিছুটা দিয়ে জাস্ট আমি একটু এই ময়দাটাকে কতটা ভিজিয়ে নিচ্ছি আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দেখুন কিরকম মাখিয়েছি, এটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এখনো কিন্তু সব মাখানো হয়নি। এখন আর পানি দিব না, পানি পরে দিব। এখন আমি ডিমের এই মিক্সচারটা দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে এখন আগে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর যদি লাগে তখন পানি আবার ইউজ করব, উষ্ণ গরম পানি। কারণ প্রথমেই যদি একবারে আমরা বেশি পানি দিয়ে দেই তাহলে কিন্তু ডিমটা দেওয়ার পর আর ব্যালেন্সটা ঠিক থাকবে না। আমি একটু ডিম দিয়ে আগে মিক্স করে নিই, তারপর দেখাচ্ছি। বেশি চাপাচাপি করার দরকার নাই। দেখুন যে এতটুকু মিশেছে, আরও পানি লাগবে। তো আমি এবারে আমি পানি দিতে আর সমস্যা নাই। যতটুকু কনসিস্টেন্সি আমার প্রয়োজন, মানে আমরা ডো তৈরি করার জন্য যেরকম খামির দরকার সেরকম আমরা করে নিব। এখন পানি মিক্স করে করে, এটাও উষ্ণ গরম পানি। উষ্ণ গরম পানি বলতে কে কিরকম বুঝেন এজন্য বলছি, পানির তাপমাত্রা কখনোই যেন বেশি গরম না হয়, জাস্ট আমাদের বডির টেম্পারেচারের চাইতে হালকা গরম দিবেন। অনেক সময় বেশি গরম পানি ব্যবহার করার কারণেও কিন্তু দেখবেন যে স্টার অ্যাক্টিভ হয় না। তো এই জিনিসগুলা লক্ষ্য রাখতে হবে।
তো এখানে আমি বাটার ইউজ করছি। বাটার ইউজ করলে আপনার যে বান রুটিটা আপনি তৈরি করে রাখবেন ওটার টেস্ট ফ্লেভার অনেক ভালো আসবে, আর ফ্রাইড বানেও অনেক ভালো লাগবে, বাটার ফ্লেভারেরও কাজ করবে। কিছু মিক্স হয়ে গিয়েছে, এখন আমি বাটারটা ইউজ করব। আপনারা চাইলে বাটার আগেও ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে সবসময় বাটার আর তেলটা পরে ইউজ করলেই ভালো লাগে, এতে মধ্যে অনেক ইজি হয়। বাটারটা মেল্ট করে আমি রুম টেম্পারেচারে এনে রেখেছি। এই যে এখন অল্প অল্প করে আমি বাটার দিচ্ছি আর এভাবে মধ্যে মধ্যে নিচ্ছি। ভালো করে মুড়তে হবে, অন্তত 7-8 মিনিট তো মুড়তে হবে। অনেক সহজভাবেই আপনারা মুড়তে পারবেন বাটার দিয়ে। আর যারা বাটার ইউজ করতে পারছেন না তারা এই পর্যায়ে তেল ইউজ করবেন, তবে বাটারের ফ্লেভার এবং টেস্টটা সবসময় অনেক বেশি আসবে, সেটা তো আমি বলেছি। এখন আমি এটাকে খুব ভালো করে কিভাবে একটুখানি বাটার রেখেছি এটা দিয়ে দেখুন প্রলেপ লাগিয়ে নিচ্ছি। শুধু এই পাশটা প্রলেপ লাগালে হবে না, দুই পাশেই প্রলেপ লাগাতে হবে। প্রথমে উপরের পাশটা প্রলেপ লাগিয়ে এরপর আমি এই যে নিচের পাশটাও এভাবে উল্টে দিয়ে প্রলেপ লাগিয়ে দিলাম। এতে করে এই ডোটা আর ড্রাই হবে না। ঢাকনা দিয়ে দিলাম, এই যে এই ফুটোটাও বন্ধ করে দিলাম। কোনো রকম কোনো গ্যাপ না থাকলে ইস্ট অ্যাক্টিভ হতে টাইম লাগে কম। আর আমি গরম জায়গায় রাখছি চুলার পাশে, আপনাদের দেখাচ্ছি। এই যে আমি চুলাটা ধরিয়ে চুলার পাশে রেখে দিলাম। আমাদের দেশে যে পরিমাণ গরম পড়েছে, এই আরও চুলা জ্বালিয়ে রাখলে দ্রুতই কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এখন চলুন আমরা এই স্টাফিংটা রেডি করে ফেলি। তবে সবার আগে বলি এর জন্য সসেস দরকার আছে, তো সসেসটা তো আমি ফ্রোজেন করে রেখেছি, আর অ্যাভেলেবেল আপনারা সুপার শপ থেকে কিনে ফেলতে পারবেন। সবার প্রথমে 1 বাটি পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম, 1 বাটি চিকেনের ব্রেস্টের কিমা করে রেখেছি, পেস্ট করে রেখেছি খুব ভালো করে ব্লেন্ডারে। পেঁয়াজ পেস্টের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ ভাজি করে নিচ্ছি। আদা বাটা আর রসুন বাটা এই দুটো দিয়ে দিচ্ছি, যাতে এগুলো এই পেঁয়াজ পেস্টের সাথে ভাজি হয়ে যায়। আদার চাইতে রসুনের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। কোনো কিছুরই কাঁচা গন্ধ যেন না থাকে, একদম ভাজি হয়ে সুন্দর ফ্লেভার যেন আসে। হলুদের গুঁড়া দিচ্ছি সুন্দর কালারের জন্য, চাইলে বাদও দিতে পারেন, দিতে হবে এমন জরুরি না। জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এখন চিকেনটাও দিব, চিকেনটা দিয়ে একটু ভাজি করে নিব। এখন আর আদা রসুনের কোনো কাঁচা গন্ধ পাওয়া যাচ্ছে না, ভাজা হয়ে গিয়েছে। চিকেনটাও দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ভাজি করে নিচ্ছি। সবকিছুর সাথে মিক্স করে নিচ্ছি। আগুন কমিয়ে আমি খুব ভালো করে মিক্স করছি। গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু বাটি ধোয়া পানি দিয়ে দিচ্ছি, এটা সবকিছু কুক হওয়ার জন্য। এখন লবণ আর মরিচের গুঁড়াটা দিব, এগুলোকেও এখন মিক্স করে নিচ্ছি। আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। এগুলো কুক হওয়ার পরে একটু কর্নফ্লাওয়ার মিক্স করব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এই যে ছড়া ছড়া ভাবটা এটা কমে যাবে, আর স্টাফিংটা একটু আঠালো হলেই ভালো হয়। অল্প একটু কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে নিয়েছি। এটা যখন সব কিছুর সাথে কুক হয়ে যাবে তাহলে কিন্তু একটু আঠালো আঠালো একটা স্টাফিং আপনারা পেয়ে যাবেন।
এক চুলায় চিকেনের স্টাফিংটা হতে থাক, আমি এক চুলায় ইফতারের প্রিপারেশন নিচ্ছি, আর অন্য চুলায় সেহরির জন্য কালীভোজ মাছ, হলুদ, মরিচ, লবণ, একটু জিরা গুঁড়া সব কিছু ভালো করে মাখিয়ে এটাকে ফ্রাই করে নিচ্ছি, পুরোপুরি ভাজি করে নিচ্ছি। খুব দ্রুত কিন্তু ইস্ট অ্যাক্টিভ হয়ে যাচ্ছে এই আগুনের পাশে রাখার কারণে। এমনিতেও বাংলাদেশে এখন অনেক বেশি গরম। নেড়ে দিচ্ছি আর এটাকে ভেঙে ভেঙে দিচ্ছি। মাছটা আমি একদম অল্প আঁচে ভাজি করছি, কারণ এই মাছটা একদম ভালো করে ভাজি হয়ে যেতে হবে। মোটামুটি চিকেনের স্টাফিংটা রেডি, আর এই স্টাফিংটা পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। ইস্ট অ্যাক্টিভ হওয়ার আগে এটা পুরো ঠান্ডা হয়ে যেতে হবে। আধা ঘন্টার মধ্যেই কিন্তু এই যে ইস্ট অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখানে আলু ভাজি বসিয়েছি। আসলে মুখে এত অরুচি সবার, একটু ভিন্ন ভিন্নভাবে করলেই ভালো লাগে। বড় ছেলে আলু ভাজি খুব পছন্দ করে। মাছটা ভাজি হয়ে গিয়েছে। ভাজি হওয়ার পর মাছগুলোকে আমি চারদিকে সরিয়ে নিলাম। মাঝখানটাতে আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বেশি পরিমাণে পেঁয়াজই দিচ্ছি। পেঁয়াজগুলোকে ভাজি করে নিচ্ছি। মাছটা সাইডেই থাকবে আর পেঁয়াজটা মাঝখানে, এভাবে ভাজি হয়ে যাবে। এখানে আর হলুদের প্রয়োজন নেই। মাছ ভাজির যে হলুদটা ছিল সেটাতেই দেখবেন এই তেলের মধ্যে হলুদ ছিল, এতে কালার চলে আসবে। এখন একটু এখানে কাঁচামরিচ দিচ্ছি, এখানে একটু লবণও দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। মানে এই মাছটা, কালীভোজ মাছটা খেতে কিন্তু অনেক মজা। ওই দিন আমার যে মাছ বিক্রেতা, যার কাছ থেকে আমি অর্ডার দিয়েও মাছ আনাই, উনি, আমি গেছিলাম চিংড়ি মাছ আনতে, কিন্তু ওই যে কালীভোজ মাছ, রুই মাছ, এগুলো পানিতে একদম সে জ্যান্ত জ্যান্ত মাছ বিক্রি করছিল। তখন বললো কালীভোজ মাছটা খুব ভালো হবে ম্যাডাম, একটা হলো নিয়ে যান। সেই জন্য একটা নিয়ে আসছি। এই যে পেঁয়াজটা সিদ্ধ হয়ে গিয়েছে। যারা নতুন তাদের জন্য আমি সিস্টেমটা একটু দেখিয়ে দেই। দেখুন, মাছগুলো ভাজি করার পর চারপাশে এভাবে উঠিয়ে দিতে হবে, আর এই যে পেঁয়াজটা মাঝখানে দিয়ে এটাকে জাস্ট উল্টে উল্টে কিছুক্ষণ উল্টে দিতে হবে। এটা অন্তত 10-15 মিনিট সময় তো লাগবে। আর আগুনটা এরকম আছে, এই আগুনটা শুধু মাছ বরাবর পড়বে, এই জায়গাটায় পড়বে। আপনারা যদি এরকম কাঁচামরিচ না দিয়ে মরিচের গুঁড়ো দিয়ে করেন তাহলে কালারটা লাল লাল হবে পেঁয়াজের। আর আমি যেহেতু এটা কাঁচামরিচ দিয়ে করেছি তাই বেশি লাল হয়নি। আর এই যে তেলের মধ্যে আমি এই মাছটা ভাজি করার সময় একটু জিরা গুঁড়াও দিয়েছি। জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া, লবণ। মরিচটা একটু বেশি করে দিয়েছি যেহেতু এটা এই ভাজির উপরই খাওয়া হবে। দেখুন পেঁয়াজটা কমে কতখানি হয়েছে। মাছের মধ্যে কিন্তু আগুন লাগেনি, কারণ এই যে মাছ বরাবর আগুনটা এই জায়গাতে লেগেছে। এখন আমি মাছগুলো উল্টে দেখাচ্ছি। দেখুন মাছের কিন্তু কোনো কিছুই চেঞ্জ হয়নি। এখন মাছের সাথে এই পেঁয়াজ ভাজিটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, আর একটু ভাজিও করে নিচ্ছি। সব কিছুর মিক্স হয়ে গেলে এই মাছের দো পেঁয়াজাটাও হয়ে গেল। আরেক চুলায় করলা ভাজি হচ্ছে। আজকে করলাটা ভাপাইনি, একবারেই পেঁয়াজ দিয়ে ভাজি করে বসিয়ে দিয়েছি। 1 ঘন্টা হয়েছে। দেখুন ইস্ট কতটা অ্যাক্টিভ হয়েছে, আর মানে ঢাকনার উপরে উঠে যাচ্ছে, আর রাখা যাচ্ছে না। তো যেটা ফ্রাইড বান করব সেটা এখনই রেডি করে ফেলবো। আমি একবার দাবিয়ে দিয়েছিলাম, তারপরও আবার ফুলে উঠেছে। এখন এখান থেকে অর্ধেক রেখে দিব, আর অর্ধেক দিয়ে আমি ফ্রাইড বান করব ইফতারের আয়োজন। পরবর্তীতে ওগুলো বেক করব, যদি সময় থাকে প্রসেসিং করে রাখবো, সময় না থাকলে ইফতার পরে করব। তবে ঢেকে রাখতে হবে, এটা ড্রাই যেন না হয়। তো আমার জন্য আমি অর্ধেক এখন নিয়ে নিচ্ছি। 4 পিস করে কেটে নিয়েছি, মানে একটা সসেসকে 4 পিস করে কেটে নিয়েছি। এরকম করে বেশ কিছু সসেস আমি কেটে নিয়েছি।
তো এই যে ময়দা দিয়েই আপনাকে এটা মেনটেন করতে হবে, তা না হলে কিন্তু লেগে লেগে আসবে। এই যে এর জন্য আর কোনো বেলুনি বা কিছুরই প্রয়োজন নেই, খুব সহজেই হয়ে যাবে। আমি হাত দিয়েই চেপে চেপে এটাকে সেট করছি। আমাদের স্টাফিংটাও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। চিকেনের যে স্টাফিংটা আমরা রেডি করেছি একদম পারফেক্টলি অ্যাক্টিভ হয়ে গিয়েছে ইস্ট, এবং সময় কিন্তু একদমই কম লেগেছে। 1 ঘন্টাই হয়ে গিয়েছিল, কিন্তু আমি প্রায় 1.5 ঘন্টার উপরে রেখে দিয়েছি, কারণ ব্যস্ততার জন্য করতে পারিনি। তো এভাবে করে লম্বা করে করে নিলাম। করে নিয়ে এখন আমি এখানে সসেজও দিব এবং চিকেনের স্টাফিংও দিব। দেখুন কিভাবে দিচ্ছি, আমি 2 পিস করে দিব চিকেনের সসেসটা। দেখুন এটাকে আমি লম্বালম্বি বনের শেপ করে নিচ্ছি, সব দিকে সমান করে নিচ্ছি। সিলটা যেন লক্ষ্য করবেন, যত্নের সাথে সিলটা যেন হয়। পুরো শেপটা আমি এমন করে নিচ্ছি যাতে সব দিকে সমান দেখায় লুকিংটা। হাত দিয়ে যেদিকে মোটা আছে সেদিকটা একটু করে দিচ্ছি, এই যে শেপ করে করে দিচ্ছি, জাস্ট আমাদের লম্বাটে শেপের বনের শেপ। তেলটা তো চুলায় গরম হচ্ছে, আরো কয়েকটা করি, 2-3টা করে করেই আমি একসাথে রাখবো। তবে রাখার বেলায় যেটা করতে হবে, এরকম প্লেট আমি নিয়েছি। এরপর এখানে আপনাকে একটু ময়দার ছিট দিতে হবে, তা যদি না দেন এটা কিন্তু লেগে যাবে। তৈরি করা হয়েছে তো দেখুন, যেটা প্রথমে তৈরি করেছিলাম সেটা কি পরিমাণ ফুলেছে। যাই হোক, তো 4টা আমি দিয়ে দিচ্ছি, এটা পরের ব্যাচের সাথে দিব। প্রথমে তেলটা গরম করে দিবেন, আর পরে কিন্তু একটু সময় নিয়ে ভাজি করবেন। লো মিডিয়াম আর মিডিয়ামে ব্যালেন্স করে ফ্রাই করবেন। নামাবার সময় আগুনটা বাড়িয়ে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে পছন্দের কালার করে নামাবেন, তাহলে ভিতর থেকে তেলগুলোও বেরিয়ে যাবে, ক্রিস্পি ভাবটাও আসবে। আমি কিন্তু দেখুন লো মিডিয়ামেই ভাজি করেছি, আর নামাবার আগে জাস্ট আগুনটা বাড়িয়ে নামিয়ে নিয়েছি। নরম তুলতুলে টেস্টি ফ্রাইড বান রেডি। আর আমি দেখাচ্ছি একটু ধরেও, ভিতরটা একদম নরম আর উপরে একটু ক্রিস্পি। কিছু ফ্রেঞ্চ ফ্রাইও ভাজি করে নিচ্ছি, ঘরের তৈরি ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাই। শরবতও রেডি হয়ে গিয়েছে। শরবত বলতে আজকে মিষ্টি দইয়ের লাচ্ছি করেছি, খুবই সহজ। বরফ, চিনি আর মিষ্টি দই, গুঁড়া দুধ সব মিলিয়ে এখন গ্লাসে গ্লাসে একটু আইস কিউব দিয়ে এটা সার্ভ করে নিচ্ছি। এই যে ব্রেডগুলো আমি রেখেছিলাম, তারপর 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, এখন সব ফুলে আবার ডাবল হয়ে গিয়েছে। বেক করার পর তারপর আমরা এগুলোকে সেপারেট করতে পারবো। আসলে ইফতারির পর ধৈর্য ছিল কম, তো একটু বড় বড় করে করেছি। চাইলে লম্বাটে শেপেরগুলো আমরা হাফ হাফ করে ওভাবেও আমি স্যান্ডউইচ তৈরি করতে পারবো বা সাব স্যান্ডউইচ করতে পারবো। আর গোল শেপের দিয়েছি এখানে বড় একটা, আর এখানে দিয়েছি 2টা। ওভেন প্রিহিট করতে দিয়েছি। এখন ডিমের কুসুম আর সাদা তিলটা দিয়ে দিব। সাদা তিল ছড়ানো হয়ে গিয়েছে, এখন এগুলো বেক করতে দিয়ে দিচ্ছি আমি ওভেনে। যে কতটা সফট দেখুন।
আমি মাইক্রোওয়েভ ওভেন প্রিহিট করে তারপর কনভেক মুডে এটা তৈরি করেছি। আমি 250 ডিগ্রি সেলসিয়াসে করেছি আর ডাবল স্ট্যান্ডে করেছি গ্রিলের। যখনই আপনারা মাইক্রোওয়েভ ওভেনে ডাবল স্ট্যান্ডে করতে যাবেন, উপরে যে গ্রিলের স্ট্যান্ডটা ওখান থেকে উপরে যেটা দিবেন সেটা কিন্তু আগে হয়ে যাবে, সেটা লক্ষ্য রাখবেন, সেটা আগে নামিয়ে ফেলবেন। আর নিচেরটা হতে একটু টাইম বেশি নেবে। তো সব মিলিয়ে 30 মিনিটের মধ্যে আমার দুটোই হয়ে গিয়েছে, নিচের উপরের স্ট্যান্ডের সবই। উপরেরটা আমি অনেক আগেই নামিয়ে ফেলেছিলাম। আর কতটা সফট হয়েছে ঘরেই স্বাস্থ্যকর উপায়ে, এবং একই প্রিপারেশানে আপনারা 2 রকমের স্ন্যাক্স তৈরি করতে পারেন। 2 রকমের বলছি কেন, এই বার্গার বান এবং এই যে হটডগ বান, এগুলো দিয়ে তো আপনারা অনেক রেসিপি করতে পারেন। সাব স্যান্ডউইচ অথবা বাটার লাগিয়ে খেতে পারেন ঘরে। এগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। আশা করি রেসিপিগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যখন তখন বাচ্চার টিফিনের জন্য স্বাস্থ্যকর খাবার কোনো বিষয় না, ঘরের স্ন্যাক্স সব কিছুতেই কাজে লাগবে। আমি এগুলো জিপলক ব্যাগে ভরে রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে এটা 7 থেকে 10 দিন পর্যন্ত ভালো থাকবে, কিছুই হবে না। সাধারণত 10 দিন পর্যন্ত এগুলো নষ্ট হয় না, তবে 7 দিনের মধ্যেই শেষ করার চেষ্টা করবেন। আশা করি আজকের রেসিপিগুলো আপনাদের কাজে লাগবে। ফিডব্যাকটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। সবাই ইউটিউবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে এরকম সব ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন, লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।